হোম ডেলিভারি অর্ডারের এই পর্বে আমি আপনাদের সাথে আলুর দমের ফুল রেসিপিটা শেয়ার করব। প্রথমে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে সেদ্ধ করে তুলে নেব। আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আপনারা যদি চান তাহলে ভেজেও করতে পারেন। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পোস্ত বাটাটা দিয়ে দেব। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে আদা বাটা, লবণ আর সামান্য চিনি দিয়ে আবার কষাতে হবে। মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিলে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফোটাতে হবে। ঝোল ফুটে উঠেছে, আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আলুর দম সব থেকে বেশি কি দিয়ে খেতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। রান্না প্রায় হয়ে এসেছে, এবার আস্তে আস্তে সব আলুগুলো গামলার মধ্যে তুলে নিতে হবে। উপর থেকে গরম মশলার গুঁড়ো, ঘি আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এদিকে ঝোলের মধ্যে মটরশুঁটি দিয়ে উপর থেকে দিয়ে দিলেই আলুর দম রেডি।